এত জোরে ডাক দাও কেন? হ্যাঁ আসছি। গোসল করতে আসবে না? আসো। উরি বাবা রে, কান ফাটাই দিতেছে দেখছস? কে দা শিখেছে? হ্যাঁ দাদা, আয় আয় আয়। ময়না গোসল হয় না? ময়না ইসে ময়নার মা গোসল হয় না? ওই বাবা আবার ধমক দেয়। গোসল হয় না কইছি। কই এখন তোরে ভিজাবে। এরকম শহর আস্তে আস্তে আমার পায়ে আসতেছে। মনে এত দূর পানি আসে? হ্যাঁ, রান্নাঘরে রাখিস না, ওরে রান্নাঘরে রাখলে বেশি গরম লাগে। চিল্লা, মার রুমে রাখবি, মার রুমে। ময়না ওর গরম এমনিতেই বেশি, আবার রান্নাঘরে রাখলে রান্নাঘর তো গরম। হয় না গোসল হয় না, মাথায় শ্যাম্পু দাও না। শ্যাম্পু দাও, আসো শ্যাম্পু দাও, ডুব দাও ডুব দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শ্যাম্পু দিছস? ডুব দাও, নামো নামো। মাথা ভিজাও, ভালো করে মাথা ভিজাও। ওরে বাবা, আবার হাত পা ঢইলে ঢইলে গোসল করতেছে। সাবান নিছো? হ্যাঁ, সুভাষদার পাখিটা কিন্তু এরকম নাইমা গোসল করে না। সাবান নিছো ময়না? ডুব দাও ডুব দাও। এখন কিনা নিজেই লাভ দেয়, যে পাক খুলছে না, যখন ওটা দেখবে তখন দেবে একটা লাভ। উমা ওই ফেলা দিল নিজেই। এইটা একটা ভালো কাজ করছে। এতক্ষণ গোসল করে না? ওর গরম লাগছিল অনেক, বুঝছিস? গরম না লাগলে তো তাড়াতাড়ি নাইমে এত কিছু করতো না, বুঝছিস? ওরে মা, তার মানে গরমে সেদ্ধ হয়ে গেছিল। আসলে পাখি যদি এরকম নিজের থেকে গোসল না করে তাহলে গায়ের ভিতরে পানি কম ঢোকে, পানি ঢোকে না। অবশেষে শেষ, গোসল হয়েছে ময়না? ময়নার গোসল শেষ। নে এখন গুছিয়ে রাখ।